আমি আসছি কেটিএম সার্ভিস সেন্টারে আর এখানে এসে দেখি ওরে বাপরে এটা কি বাইক 1290 সিসি কেটিএম। আমি এই বাইকটা দেখে পুরাই অবাক ভাই, কেমনে কি 1290 সিসি সুপার ডিউক। এই বাইকটা আমি আজকে আমার লাইফে ফার্স্ট দেখলাম। আর এই বাইকটার সামনের হেডলাইটটা এত সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, মানে পুরাই জোস। এত বড় একটা হেডলাইট ভাবলেও অবাক লাগে, 1290 সিসি। আর এই বাইকটার সিট গুলা এতই কমফোর্টেবল যে বলার বাইরে। আর এই বাইকটা হচ্ছে অ্যাডভেঞ্চার বাইক বা এই হেডলাইটের মারাত্মক লেভেলের আলো দেয়, মানে মারাত্মক লেভেলের পাওয়ার। আর তার পাশে একটা হোয়াইট কালার স্কুটি। আর এই স্কুটি সিসি দেখে ভাই আমি টাসকে হয়ে পড়ে গেছি। 300 সিসি এই স্কুটিটা ভাই, কেমনে কি, মানে একটা স্কুটি 300 সিসি। আমার জীবনে ভাই এই যে ফার্স্ট আমি দেখলাম যে একটা স্কুটির মধ্যে যে 300 সিসি, মানে ভাবা যে জিনিসটা। আর এই স্কুটিটার নাম হচ্ছে জিটিএস সুপার। ভাবতেই অবাক লাগে, বাংলাদেশে 160 সিসি আর এখানে স্কুটি 300 সিসি। আর এই যে এক্সজস্টটা দেখেন কত বড় কেটিএম এর ভাই। এটার জন্য স্টার্ট দিব কি একটা সাউন্ড করব যে বলার বাইরে। আশেপাশে মানুষ থাকলে মানে কান মান ফাটাই ফেলবো। আর গাইস এই যে সবুজ কালার বাইকটা দেখতেছেন, এই বাইকটার নাম হচ্ছে ডোমিনার। আর এই বাইকটার সিসি কত জানেন? 400 সিসি। যাই বলেন না কেন, আমার কাছে এই বাইকটার সামনের যে লুকটা আমার কাছে এতটা বেশি পছন্দ হয় নাই, বাট অনেকজনের কাছে পছন্দ হইতে পারে। আর তার পাশে যে রেড কালার বাইকগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 400 সিসির বাইক। আর ভাই সত্যি কথা অনেকদিন পরে আমি সিনজি দেখলাম, সে তো সচরাচর সিনজি দেখাই যায়। আর এই যে এখানে আরেকটা সবুজ কালার বাইক দেখতেছেন, এটা হচ্ছে কাওয়াসাকি অ্যাডভেঞ্চার বাইক। আর বাই দ্য ওয়ে আমি কেটিএম সার্ভিস সেন্টারে আসার কারণ হচ্ছে আমার বাইকের তেল নাই, ওয়েল ফিল্টার মানে চেঞ্জ করার জন্য আসছি। এদিকে আমি বকবক করতেছিলাম, পরে দেখি যে আমার ভিডিওর মধ্যে কথাই আসে নাই। আর এদিকে রাত হয়ে গেছে। আর আমার সামনে এটা কিন্তু একটা পাহাড়, কত বড় পাহাড় দেখছেন? হ্যাঁ, আমি যে দেশে থাকি না এই দেশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কোনো কথাই নাই। পাহাড়ের উপরে রাস্তা বাড়ি ঘর বানায় রাখছে। আমি আর আমার ফ্রেন্ড ভাবলাম এখান থেকে না চেঞ্জ করে আমরা নিজেরাই চেঞ্জ করে ফেলবো, যেহেতু আমার ফ্রেন্ড কিন্তু একটু টুকিটাকি মোটরসাইকেল কাজ জানে আর কি। তো ভাবলাম আমরা নিজেরাই করে ফেলবো, অযথা টাকা নষ্ট করে কি লাভ। তো এদিকে আমার ফ্রেন্ড কেশিয়ার থেকে এই যে ওয়েলটা আমাদের দরকার সেই ওয়েলটা দেখাইতেছে। আর আমি বাইকের মধ্যে যে ওয়েলটা ব্যবহার করি ওই ওয়েলটা শুধু সার্ভিস সেন্টারই পাওয়া যায়, আর কোনো জায়গায় পাওয়া যায় না। যাক ফাইনালি আমরা ওয়েল কিনে নিয়ে এসে পড়ছি, এখন আমরা নিজেরাই চেঞ্জ করবো। আর এই হচ্ছে ওয়েলটা মটিউল। আর এই ওয়েলটা হচ্ছে 15W50। যারা বাইক সম্পর্কে জানে তারাই জানবে যে এইসব শুধু হায়ার সিসি বাইকগুলাতে ব্যবহার করে। আর আমার বাইকটা যেহেতু 400 সিসি, যেহেতু 390, তার মানে 400 সিসি। ওয়েল কেনার পর আমি বাসায় গেছিলাম, বাসায় থেকে আসার পর দেখি বন্ধু আগে থেকে মোটরসাইকেলের মধ্যে যে ওয়েলটা আগের ছিল সেই ওয়েলটা নামায় ফেলছে, সেই কারণে আমি ভিডিও করতে পারি না। আর এখন আমার বন্ধু এখানে যে ওয়েলটা নামাইছিল যে জায়গা দিয়ে ওই জায়গাটা এখন নাটটা টাইট দিয়েছে, বাট একটা সমস্যা হয়ে গেছে, এই ও নাটটা দিতে গিয়ে নাট ভাঙ্গেই ফেলছে। এক কাম করতে না আরেক কাম বাড়ছে। নাট ভাঙার কারণ হয়েছে যে বন্ধু একটু বেশি জোরে টাইট দিয়েছিল আর নাটটা খুব পুরানো হয়ে গেছিল, সেই কারণে আর কি নাটটা টিকতে পারে নাই, ভেঙে গেছে। আর নাটের কিছু অংশ এই জায়গার মধ্যে আটকে আছে, তো বন্ধু এখান থেকে গুঁতে গুঁতে খুলতেছে। দেন সারা রাত অনেক খোঁজাখুঁজি করলাম, অনলাইনে পাইলাম না। পরে বন্ধু জানে কোথায় থেকে একটা দোকানের নাম্বার নিয়ে আসছে, দোকানের ঠিকানা আমার কাছে দিয়ে বলছে যে এই দোকানে যা, গিয়ে একটা নাট নিয়ে আসবি। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর আজকে খুবই বৃষ্টি পড়তেছিল, আর আমি যে গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম। ফাইনালি আমি সেই দোকানে এসে পড়ছি। আর ওই দোকানে এসে দেখি যে একটা বাঙালি ভাই এই দোকানে কাজ করে, তো ভাবলাম যাক একটু সুবিধা হইলো। এই জায়গার মধ্যে অনেকগুলো মোটরসাইকেল আছে, তো ভাবলাম সেগুলো আপনাদেরকে দেখাই দেয়। আর ওই বাঙালি ভাইয়ের থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছিলাম, সেই কারণে আমি ভিডিও শুট করতে পারতেছিলাম। আর এই দোকানে দেখি জ্যাকেট, হেলমেট, মোটরসাইকেল, স্কুটি সব কিছুই বিক্রি করে। তারপর হঠাৎ করে একটা বাইকের উপর আমার নজর গেল, বাইকটাকে দেখতে সামনে থেকে খুবই সুন্দর লাগতেছিল। আর এই বাইকটার নাম ছিল সুকুলি। আর এই বাইকটা হচ্ছে 400 সিসি। এই দেশে শুধু হায়ার সিসি থাকে, কোনো নর্মাল মানে লো লেভেলের কোনো গাড়িই নেই ভাই। আর আমার জীবনে ফার্স্ট সুকুলি নাম আমি শুনলাম। আর এখানে শুধু স্কুটি বেশি ব্যবহার করে এই দেশের মানুষ। আর এটা হচ্ছে ডোমিনার, এটা হচ্ছে 400 সিসি। আর এই দেশে একটু বেশি ডোমিনারই চালায়, সবাই একটু ডোমিনার কেন যেন পছন্দ করে। আর তার পাশে আরেকটা বাইক আছে, এই যে আমার সামনে, এই বাইকটা হচ্ছে 250 সিসি। আর এই বাইকটা হচ্ছে অ্যাডভেঞ্চার বাইক। আর এইখানে অনেকগুলাই বাইক আছে। দেন ভাবলাম বেশি দেরি না করে ওনার কাছ থেকে বাইকের নাটটা নিয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে আবার বাইকটাকে তো আবার ফিট করতে হবে, পরে আবার ওয়েলটাও চেঞ্জ করতে হবে।
আর এদিকে আমি দেখতেছিলাম যে নাটটা খাপে খাপ মিলে কিনা, সেম সাইজ কিনা। পরে উনি বলতেছে যে ভাই আপনি নাটটা চোখ বুঝে নিয়ে যান, এই নাটটাই আপনার সেম সাইজ, কোনো সমস্যা নাই, এই নাটটাই আপনার পারফেক্টলি ফিট হবে। দেন আমি নাট নিয়ে বাসায় আসে পরে বন্ধুকে আমি দিলাম। পরে বন্ধু এদিকে দেখি নাটটা এখন লাগাবে। দেন আমি বন্ধুকে বলতেছিলাম, বন্ধু এবার কিন্তু আস্তে টাইট দিস, কারণ তোর শরীরে একটু প্রোটিন বেশি। যাক ফাইনালি নাট লাগানো শেষ সোনার বাংলাদেশ। আর এখন নাট লাগানো হয়ে গেছে। আর এখন ওয়েল দিতেছি বাইকের মধ্যে। ভাই এই ওয়েলটার জন্য কত কিছু করা লাগছে, একটা নাট নিয়ে যে কত ঝামেলা ভাই কেটিএম এর। আর বিশেষ করে নাটটাও অনেক দাম নিছে, আর কেটিএম এর সব কিছুই দাম। আর এখন আমার বন্ধু ওয়েলটা ডালতাছে ভিতরে। ভাই খা, তুই তেল খা, আজকে খাইয়া তোর পেট ভর, তোর কারণে কত ঝামেলা যে পড়লো। আর এদিকে আমার বন্ধু তেল জ্বালতেছে, সাথে আবার অর্ধেক তেল মাটিতে ফেলাই দিতেছে। তাকে আমি বললাম, দোস্ত নিচে একটা কোনো কিছু রাখ। তো নিচে অনেকগুলো তেল পড়তেছে। পরে ও মুখাটা নিচে রাখলো। অলরেডি এক বোতল ভরে ফেলছি, তো আরেকটা বোতল বাকি আছে। আর এই বোতলগুলো হচ্ছে 1 লিটার করে, তো 2 লিটার ভরে ফেললাম বাইকের মধ্যে। এখন বাইকের নাটগুলো লাগাই ফেলবো, কারণ বাইকে তেল ভরা শেষ।